What? Yay! Dad, can I হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে গোলাহলি, মানে আজকে হচ্ছে আসল রং খেলা। ছোটোবেলা যে আনন্দ করতাম, আজকের দিনে কলার রস তুলে রাখতাম, যেন ওই রস দিয়ে রং মিশিয়ে, মানে হাজার বাড়ি না কি যেন বলে গোলা রং, ওগুলো মিশিয়ে লোককে দিয়ে দিতাম। কি অবস্থা! এখন তো আর ওরকম খেলাই হয় না। আর কালকে বসন্ত উৎসবে গেছিলাম, দেখো আমার আবির তাও ওঠেনি। আসলে আমার নাকটা খুব ঘামে, তো আর ঘেমে টেমে রংটা একদম বসে গেছে, আর উঠলোই না। আর কালকে তো মাথায় শ্যাম্পু করেই নি। তো যাই হোক, কালকে হাজব্যান্ডকে ফার্স্ট আমি আবির দেইনি, মানে রং দেইনি, সেই জন্য ও একটু রেগে আছে, পাশের ঘরে বসে আছে। তো ওকে এখন আমি রং দেবো, আজকে এখন কাউকে দেইনি, ওকেই ফার্স্ট দেবো। আর এই যে পুরাতন নাইটি পরে নিয়েছি রং ওঠা, কারণ আজকে রং খেলবো, আজকে দিনটা রং খেলে এই নাইটিটা বাদ হয়ে যাবে, তো সেই জন্যই পুরাতন নাইটিটা পরে নিয়েছি। তো চলো যাই, ফট করে ওকে রং দিয়ে দিই, কারণ ও আবার বেরোবে, ওর পিকনিক আছে আজকে। কখন বেরোবা তুমি? বাবাকে রং দিবি, আয়। বাবাকে রং দিবা না তুমি? দেখ দেখ, বাবাকে চেনা যাচ্ছে না। এই যে আয়, এই যে নাও, এই যে বাবাকে একটু দাও, হাত পাতো, হাত পাতাও ওকে দিয়ে, না হাতটা পাতায় নাও। বাবাকে দাও, বাবাকে নিজের গালে, নিজের গালে নিজেই দিচ্ছে। ই ভগবান, নিজের গালে নিজেই রং দিচ্ছে রে পাগলি রে। বাবাকে দিতে বললাম, ও নিজে নিজে দিচ্ছে। মাথায় দিও না, ওর নিজের গালে নিজে কেমন করে দিল। হ্যাপি হোলি। না ওই যে ওর উপর আছে, দাদা দিল, দাদাকে মাথায় দিয়ে দাও, আসো ওখানে যেতে লাগবে। এবার দাদুকে দাও। হ্যাপি হোলি, বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও, দাও দাও, আবার নাও, আবার নাও, গুল দিয়ে দাও, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। মুখটা কি বানাইছে, জাদুকে বারবার দিচ্ছে। মাকে দাও, মাকে দাও, ও রে বাবা, সোনা তোকে দিয়ে, এবার তোকে দিয়ে, সবাইকে হ্যাপি হোলি সেটা বলছে আমার মেয়ে, হ্যাপি হোলি। সেই খুশি, হোক আর কত দিবা তুমি, আর দেখুন দেখতে হাতে দিচ্ছে। বাহ, এবার রং খেতে বেরো, পর যা ঠাম্মার সঙ্গে চল যা। আমাদের হোলি খেলা বেশ ভালোই শুরু হয়ে গেছে সকাল সকাল। নাচ
পুরো ভূত করে দিল ছি হলোই না তুমি আমাকে দিছো আমি তো দিবই জল দিছো কালারিং কালারিং মুখটা বেশ ভালো নানান রকম কালার মুখের ভিতরে এই যে দেখ এটা কে তুমি গেল তোমার পিছন পিছন এরা দেখ ভূত হয়ে গেছে ননদ তো বাড়িতে নেই ডিউটিতে গেছে জাইমু আছে জাইমুকে গিয়ে রং লাগিয়ে সেই খুশি প্রথমবার রং খেলছে গেল বার তো আরো ছোট ছিল গেলবার সেরম খেলতে পারেনি আমি তো দিদি বললাম না দিদি আসো যাবি বন্ধ রং খেলা হলো এবার বাড়িতে যাচ্ছি বাড়িতে গিয়ে স্নান করবো আর মেয়েকেও স্নান করে দেবো কারণ ওর সর্দি লেগে যেতে পারে আবির ঠান্ডা না আগে আমি স্নান করে নিই তোর মেয়েকে স্নান করে দিই তো বন্ধুরা প্রচুর রং খেললাম খেলে টেলে স্নান টান করলাম দেখতেই পাচ্ছ ওঠে নাকের এই দিক দিয়ে এদিক দিয়ে মেয়েকেও স্নান টান করিয়ে দিলাম এবার ওর ঘুম পাচ্ছে তোমরা দেখেই বুঝতে পারছ ওকে ঘুম পাড়িয়ে দিই কারণ আজকে স্নান করাতে অনেকটা লেট হয়ে যায় যেখানে ওকে 11:30 12টার মধ্যে স্নান করে দিই সেখানে আজকে 1টা বেজে গেছে তো যাই হোক ওকে ঘুম পাড়িয়ে নিই